हेलो फ्रेंड्स, वेलकम टू स्मार्ट स्टाडी बांगला। बंधुरा आज के क्लासे पढ़ब इंग्लिश नैरेशन चीज, एट जो परीक्षार जो अपना करते क्लसट आशा कर क्लसट भलो लगे एकदम बेसिक थे नैरेशन एक बोझान चेषा करब। ओके, तो अवश्य प्रथम के शेष पर्त देख और जो ब्राइटनेस प्रब्लेम है निजे फोन ब्राइटनेस एक बाड़िए नबें। ठीक है, तो देखो आप शुरू करी। तो नैरेशन चेंज शुरू करार आगे नैरेशन चेंज एक खूब भलो बड़ो ग्रामाटिकल चैप्टर ग्रामाटिकल एक सबजेक्ट। ओके, तो नैरेशन जाना मैंने तर इंगरेजी प्रति अनेकटा दखलदार थे। ठीक है, तो जरा नैरेशन चेंज तर मैं करते असुविधा है ता अवश्य क्लसटा देख। ओके, तो बेसिकली प्रथम जानते हैं जो नैरेशन चेंज करते गले आगे सेंटेंस सम्पर्क जेने नब। सेंटेंस सम्पर्क ना जानले नैरेशन चेंज करा जाए ना। ओके, नैरेशन चेंज जिनिसटा कि रकम एक्चुअली नैरेशन दो जिनिस थाके, एक हच्छे डायरेक्ट एवं इनडायरेक्ट। एई दुटो कथा आमरा देखेछि, डायरेक्ट और इनडायरेक्ट। डायरेक्ट माने हच्छे प्रत्यक्ष और इनडायरेक्ट माने हच्छे परोक्ष भावे बला कोनो किछु कथा। जखन कोनो बक्ता बोले सेटा हच्छे डायरेक्ट, एवं तार कथाटाके जखन अन्य भावे बला हय अर्थात परोक्ष भावे बला हय सेटाई हच्छे इनडायरेक्ट। तो आमरा प्रथमे आगे सेंटेंस सम्पर्के जेने नेब एकटु आलादा करे। ठीक आछे, तो प्रथमे आमरा सेंटेंसेर पाँचटा भाग आमरा जानि, assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence and exclamatory sentence. okay, assertive sentence hocche bibrithimulok bakko, shegulo kon gulo simple ekdom kotha, you are playing, tumi khelcho, she is playing, she ghumacche, itadi ei somosto kotha gulo hocche assertive sentence er moddhe pore. okay, interrogative sentence hocche proshnobodhok bakko jegulo somporke bekhane proshno kora hoy, when are you playing, tumi kokhon khelchhi, व्हेयर हि लिवस से कोथाय बास करे इत्यादि एगुलो हच्छे इंटारोगेटिव सेंटेंस। सेखाने डब्ल्यूएच वार्ड दिए थाकते पारे, डो दिए थाकते पारे, कैन दिए थाकते पारे इत्यादि। इम्पारेटिव सेंटेंस, इम्पारेटिव सेंटेंसे जेखाने रिक्वेस्ट एवं एडवाइस करा हय अर्थात अनुरोध एवं उपदेश देया हय। ठीक आछे, डू नट वेस्ट टाइम, समय नष्ट करो ना, एटा एकटा उपदेश देया हच्छे। प्लिज गिव मि साम फूड, दया करे आमाके किछु खाबार दाओ, एखाने कि करा हच्छे रिक्वेस्ट करा हच्छे। तो एगुलो हच्छे इम्पारेटिव सेंटेंस। और অপটেটিভ সেন্টেন্স করতে সেটা হচ্ছে উইশ এন্ড প্রেয়ার। ঠিক আছে, মে ইউ লিভ লং, দীর্ঘজীবী হও, হ্যাপি দিওয়ালি মাই স্টুডেন্ট, এটা উইশ করা হচ্ছে। ঠিক আছে, আচ্ছা লাস্ট হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স অর্থাৎ বিস্ময়সূচক বাক্য। হাই যেটা আমরা বলি হাই, এ কি হলো, অ্যালাস অল ইজ ওভার, হাই সব শেষ হয়ে গেছে। হোয়াট এ প্রিটি গার্ল শি ইজ, কি সুন্দর দেখতে মেয়েটিকে, এই সমস্ত যে বাক্যগুলো এগুলো হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। ঠিক আছে, तो समस्त सेंटेंसगुलो जरा जानें ना और एक बार अपना बोई थेके खुले अपना देखे नीते पारें भालोभावे। ओके, एबार आमी आसब आसुन नैरेशन चेंजे। ठीक है, तो नैरेशन चेंजे आमरा बोललाम दुटो कथा, एक हच्छे डायरेक्ट एक हच्छे इनडायरेक्ट। डायरेक्ट हच्छे प्रत्यक्ष और इनडायरेक्ट हच्छे परोक्षभावे। सेखाने दुटो कथा आमादेर आछे, सेटा हच्छे एकटा हच्छे रिपोर्टिंग भार्ब और एकटा हच्छे रिपोर्टेड स्पीच। रिपोर्टिंग भार्ब अर्थात बक्ता कोन समय कथाटा बोलछे, प्रेजेंट समय बर्तमान समय बोलछे कि अतीतकाले बोलेछिलो से जिनिसटा हच्छे रिपोर्टेड भार्बे थाकबे, एबं कि बोलेछिलो जेटा कोलनेर मध्ये थाके सेटाके बला हय় रिपोर्टेड स्पीच। माने बक्तार जे बक्तव्य सेटाके बला हच्छे रिपोर्टेड स्पीच। सेटा कोन टेंसे आछे सेटा आमरा देखो भालो करे। तो टेंस सम्पर्के अवश्यई ज्ञान राखते हबे, जेमन फरेस्ट टेंसटा जेमन इम्पर्टेंट, नैरेशन टेंसटा एकईभावे इम्पर्टेंट, एबं सेई संगे एखाने टेंसटा खूब इम्पर्टेंट। ठीक आछे, तो प्रेजेंट टेंसेर क्षेत्रे डायरेक्ट जदि शेष थाके कोथाय और इनडायरेक्ट सेटा शेष टू हय, एटा कोन क्षेत्रे, एटा हच्छे रिपोर्टिंग भार्बे। जतक्षण ना उदाहरण देखी ततक्षण किन्तु बोझा जाबे ना। ठीक आछे, सपोज एकटा उदाहरण दिए आमी बोझाच्छि, हि सेज कमा आई एम ए डॉक्टर, एटा एकटा नैरेशन, एटा एकटा डायरेक्ट नैरेशन दिया आछे डायरेक्ट। से बोले, हि सेज आई एम ए डॉक्टर, आमी एकजन डाक्तार। देखो नैरेशन चेंजे अनेक रूल्स आछे, आमी कराते कराते जेगुलो बलार बक्तव्य माने जेगुलो दरकार बलार सेगुलो आमी अवश्यई बोलबो। ठीक आछे, तो एई जे भार्बटा देया आछे हि सेज, माने कोन समयटा बोलछे सेटा हच्छे रिपोर्टिंग भार्ब, सेटाके बला रिपोर्टिंग भार्ब। बक्ता कखन रिपोर्ट करछे जिनिसटाके, प्रेजेंट काले ना अतीत काले। तो एखाने हि सेज, से बोले, तार माने एखान थेके बुझते पारछि जे रिपोर्टिंग भार्बटा आछे सेज, और रिपोर्टिंग भार्ब शेष थाकले डायरेक्ट थेके इनडायरेक्ट करार समय शेषटा हो जाए शुधुमात्र शेष टू। ठीक आछे, तो ताहले उत्तर कि हबे, हि सेज, सरि एखाने सेज दैट, हि सेज दैट आई एम ए डॉक्टर,
আমি একজন ডাক্তার, তাহলে সে বলেছিল যে আমি একজন ডাক্তার মানে কি, সে বলেছিল পরোক্ষ হবে কি হবে, সে বলেছিল যে সে একজন ডক্টর, তাহলে এখানে হি আছে, তাহলে আইটার জায়গায় কি হবে, হি হবে। কিন্তু এখানে যদি সি থাকতো আই এর জায়গায় এখানে হতো সি, ঠিক আছে, তাহলে হি। এবার এইখানে নিয়ম, এখানে কি হবে, হি ইজ এ ডক্টর, আমি তো এটা হি ইজ এ ডক্টর লিখে দিলাম। কেন এরকম লিখলাম, তো আগেই বলি, যখনই রিপোর্টিং ভার্বটা, যখনই রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট থাকবে, তখন ভিতরের যে রিপোর্টেড স্পিচটা আছে এটা সবসময় প্রেজেন্টই হবে, ঠিক আছে, তিন রকম ক্ষেত্রে। যদি ফিউচার থাকে এটা ফিউচারই হবে, এবং যদি চিরন্তন সত্য থাকে চিরন্তন সত্য হবে। অর্থাৎ প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে যখন রিপোর্টিং ভার্বটা এটা প্রেজেন্টে থাকবে, তখন আমার নারেশন চেঞ্জ করা খুবই সহজ। আমি তিনটেই উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, ঠিক আছে। আমি বলতে চাইছি, ভালো করে শুনে নিন, যদি রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্সে থাকে, যদিও পরীক্ষায় বেশি প্রেজেন্ট টেন্স দিয়ে দেয় না, পাস্ট টেন্স দিয়ে দেয়, তবুও এটা নিয়ম জেনে রাখা দরকার। যদি প্রেজেন্ট টেন্সে থাকে, ভিতরেরটা প্রেজেন্ট টেন্সই হবে, এবং যদি ফিউচার টেন্সে থাকে তাহলে ইনডিরেক্ট ফিউচার টেন্সই হবে, এবং যদি এটা চিরন্তন সত্য থাকে অর্থাৎ ইউনিভার্সাল ট্রুথ থাকে, তাহলে ইনডিরেক্ট ইউনিভার্সাল ট্রুথই হবে। তো সেটাকে আমরা উদাহরণ দিয়ে কটা বুঝে নিই, ওকে। তো দেখুন, তো বন্ধুরা দেখুন, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে বলছি, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে তিনটে কন্ডিশন বললাম, ঠিক আছে। এক হচ্ছে এখানে দেখে নেবেন, ডিরেক্টে ডিরেক্টে যদি রিপোর্টিং ভার্ব শেষ থাকে তাহলে ইনডিরেক্টে শেষ দ্যাট হয়, আর ডিরেক্টে রিপোর্টিং ভার্ব যদি শেষ টু থাকে সেটা টেন্স হয়, ঠিক আছে। পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা পরে শিখবো, আগে প্রেজেন্ট টেন্সটা ভালো করে বুঝে নিই। যেমন এখানে আছে সি শেষ টু মি, তাহলে আগে দেখতে হবে এই ভাবটা, রিপোর্টিং ভাবটা কি আছে। এখানেও শেষ আছে, এখানেও দেখুন সে আছে, এখানেও শেষ আছে, সবকটাই প্রেজেন্ট টেন্সে দিয়েছি বলে এটা শেষ লিখেছি। একটু আগে বলেছিলাম ডিরেক্ট রিপোর্টিং ভার্ব ডিরেক্টে যদি শেষ থাকে, শেষ এস এ ওয়াই এস শেষ আছে, তাহলে হয় শেষ টু, শেষ দ্যাট, আর যখনই শেষ টু থাকবে তখন হয়ে যাবে টেন্স, ঠিক আছে। তাহলে কি হবে, সি শেষ টুর জায়গায় হবে টেলস মি, সি টেলস মি, এটা হয়ে যাবে কি বলে, বলে দ্যাট। তো সি টেলস মি দ্যাট, সে বলেছিল, সে আমাকে বলে বলে আই এম এ স্টুডেন্ট, আমি একজন ছাত্র, তাহলে কে স্টুডেন্ট, তাহলে সি, তাহলে সি ইজ এ স্টুডেন্ট। অর্থাৎ বাইরে যখন রিপোর্টিং বা প্রেজেন্টে আছে, তাহলে ভেতরের যে রিপোর্টের স্পিচ ইন্ডিকেট করার সময় কী হলো, প্রেজেন্টই হলো, কোনো রকম পরিবর্তন হলো না। আমি সেটাই বলছি, টেন্সটা পরিবর্তন হলো না। এবার দ্বিতীয় উদাহরণটা দেখছি, আই সে টু হার, আমি তাকে বলি, তাহলে সে টু আছে, এই যে সে টু বা শেষ টু থাকলে কি হবে, টেলস, তাহলে আই টেল হার, টেলস কেন হলো না, এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ক্ষেত্রে, কিন্তু আই তো থার্ড পার্সন নয়, সেই জন্য আমি টেলস না করে টেল করলাম, তাহলে আই টেল হার, আই শ্যাল গিভ হার মানি, আমি তাকে টাকা দিয়ে দেবো, তাই তো, তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে, আই শ্যাল গিভ হার মানি, তাহলে দ্যাট আই শ্যাল গিভ হার মানি, অর্থাৎ আমি তাকে বলি যে আমি তাকে টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে, এটাই হয়ে যাবে অ্যান্সার। অর্থাৎ যখন ডিরেক্টে ডিরেক্টে যে টেন্সটা ছিল ফিউচার টেন্স, এটা ইনডিরেক্টর সেই ফিউচার টেন্সই ইউজ হলো, কখন, যখন বাইরে রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্সে আছে। একইভাবে বলেছিলাম ইউনিভার্সাল ট্রুথ থাকলে যে টেন্সটা হবে সেটাই বোঝা যাবে পুরোটা, তাহলে টিচার এখানে আছে সেজ, তাহলে শুধু হবে কি, সেজ দ্যাট, টিচার সেজ দ্যাট দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট, এটাই হয়ে যাবে দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট, এটাই হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। তো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ন্যারেশন চেঞ্জ করা সহজ হয়, ঠিক আছে। আমরা যখনই পাস্ট টেন্সে যাবো তখনই কিন্তু কমপ্লিকেটেড হয়ে যাবে, অনেক রকম ন্যারেশন চেঞ্জের নিয়ম আছে, অনেক রকম ব্যতিক্রম আছে, তো আমরা ব্যতিক্রম না জেনে আগে আমরা নিয়ম অনুযায়ী যেগুলো হয় সেগুলো আমরা আগে করবো, ঠিক আছে। তো আমরা আসি পাস্ট টেন্সে, ওকে। দেখুন দেখুন বন্ধুরা, পাস্ট টেন্সের ক্ষেত্রে আমি কিছু নিয়ম বলছি, সেগুলো বোর্ডে না লিখে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম স্ক্রিনশট করে আপনাদের দেখাচ্ছি, আপনাদের স্ক্রিনে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, যে পাস্ট টেন্সের ক্ষেত্রে যখন রিপোর্টিং ভার্বটা যখন পাস্ট টেন্সে থাকবে, রিপোর্টিং ভার্বটা যখন পাস্ট টেন্সে থাকবে, তখন ডিরেক্টের ক্ষেত্রে, ডিরেক্ট থেকে ইনডিরেক্টে না নিয়ে যাওয়ার সময় রিপোর্টেড স্পিচটা কীভাবে পরিবর্তন হচ্ছে, প্রেজেন্ট ইনডেফিনাইট থাকলে পাস্ট ইনডেফিনাইট হয়ে যাচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট হয়ে যাচ্ছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে হয়, সেগুলো আমরা প্রত্যেকটা উদাহরণ দিয়ে আমরা শিখে নেব। এছাড়াও
past tense আগে কি হবে সেগুলো আমরা একে একে শিখব ওকে তো present tense অনুযায়ী আমরা দেখি তো reported verb reporting verb এখানে দেওয়া আছে তো আমি একটা উদাহরণ দিচ্ছি তো দেখুন বন্ধুরা যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যাদের বুঝতে অসুবিধা হচ্ছে আমি পুরো এক্সপ্লেইন করে দিচ্ছি ঠিক আছে আমি বললাম এই যে নিয়মগুলো দেওয়া আছে পাশে যে স্ক্রিনে আছে নিয়মগুলো রিপোর্টিং ভার্ব যদি past tense থাকে সেই ক্ষেত্রে কি কি নিয়ম হয় তো রিপোর্টিং ভার্ব দেখুন প্রত্যেকটা past tense আছে এখানে আছে সেড এখানে আছে সেড টু এখানে আছে সেড এখানে আছে সেড ঠিক আছে তো বেসিক নিয়ম হচ্ছে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স ক্ষেত্রে অর্থাৎ বিবৃতিমূলক বাক্যের ক্ষেত্রে অ্যাসার্টিভ সেন্টেন্স ক্ষেত্রে যদি রিপোর্টিং ভার্ব সেড থাকে ডিরেক্টে তখন ইনডিরেক্টে না নিয়ে যাওয়ার সময় কি হয় সেড থাকলে হয়ে যায় সেড দ্যাট সেড থাকলে হয়ে যায় সেড দ্যাট আর সেড টু থাকলে হয় টোল্ড বোঝায় অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু ইম্পারেটিভ বা অপারেটিভ ক্ষেত্রে চেঞ্জ হতে পারে তো এবার দেখুন বলা আছে যে রিপোর্টেড স্পিচ মানে এইটা লক্ষ্য করবেন রিপোর্টেড স্পিচটা যদি প্রেজেন্ট ইনডেফিনাইট থাকে তাহলে ইনডিরেক্টে নিয়ে আসার সময় সেটা পাস্ট ইনডেফিনাইট হয়ে যাবে ঠিক আছে তাহলে এখানে আছে রিপোর্টিং ভার্ব হচ্ছে পাস্ট টেন্স আর রিপোর্টেড স্পিচটা আছে প্রেজেন্ট ইনডেফিনাইট তাহলে এটা অবশ্যই পাস্ট ইনডেফিনাইট হবে যেহেতু বাইরে পাস্ট আছে তাহলে উত্তর হবে রাহুল সেডটা হয়ে যাবে সেড দ্যাট একটু আগে বলেছি রাহুল সেডটা হয়ে যাবে সেড দ্যাট আই অ্যাম এ ডক্টর আমি একজন ডাক্তার তাহলে রাহুল বলেছিল যে সে একজন ডক্টর তাহলে হিটা হয়ে যাবে এই আই এর জায়গায় কি হবে রাহুলের জন্য হয়ে যাবে হি রাহুলের জায়গায় যদি কোনো মেয়ের নাম থাকতো তখন লিখতাম সি ওদের ওকে সি তাহলে এটা পাস্ট ইনডেফিনাইট করতে হবে যেহেতু বাইরে পাস্ট টেন্স আছে আমাকে প্রেজেন্ট ইনডেফিনাইটটা রিপোর্টেড স্পিচে ইনডিরেক্টলি নিয়ে যাব পাস্ট ইনডেফিনাইট করে তাহলে হি ওয়াজ এ ডক্টর আশা করছি এটা ক্লিয়ার নেক্সট দেখো নেক্সট আছে হি সেড টু মি আই অ্যাম ইটিং রাইস হি সেড টু মি এটা রিপোর্টিং ভার্বটা কিসে আছে পাস্ট টেন্সে আছে এবং এই পাস্ট টেন্সের ক্ষেত্রে রিপোর্টেড স্পিচটা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে তাহলে সেটা ইনডিরেক্টে নিয়ে গেলে কিস হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে অর্থাৎ এইটা চেঞ্জ হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস তাহলে হি এখানে আছে সেড টু থাকলে হয় টোল্ড হি টোল্ড মি দ্যাট সে আমাকে বলেছিল যে সে তখন খাচ্ছিল তাই তো তখন সে তখন খাচ্ছিল এটা প্রেজেন্ট ইন প্রেজেন্ট কন্টিনিউয়াসটা পাস্ট কন্টিনিউয়াস করে দিল তাহলে হি ওয়াজ ইটিং রাইস এটা হয়ে যাবে অ্যান্সার অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াসটাকে চেঞ্জ করে আমি পাস্ট কন্টিনিউয়াস করে দিলাম অ্যাম ইটিংটা ওয়াজ ইটিং হয়ে গেল ঠিক আছে বোঝা গেছে এবার দেখুন নিচে নেক্সট লেখা আছে যে প্রেজেন্ট পারফেক্টটা সেটা হয়ে যায় পাস্ট পারফেক্ট কখন যখন রিপোর্টিং ভার্বটা যখন পাস্ট থাকে বাইরে পাস্ট তখন ভেতরে যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট এখানে আছে হ্যাভ ওন অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট তাহলে এটা কি হবে দ্য ক্যাপ্টেন সেড দ্যাট ক্যাপ্টেন বলেছিল যে উই হ্যাভ ওন দ্য ম্যাচ আমরা ম্যাচটা জিতে গেছি অর্থাৎ তারা ম্যাচটা জিতে গিয়েছিল তাহলে দ্যাট দি হ্যাভ ওনটা হয়ে যাবে হ্যাড ওন অর্থাৎ পাস্ট পারফেক্ট করে দিলাম প্রেজেন্ট পারফেক্টটা পাস্ট পারফেক্ট হয়ে গেল হ্যাড ওন দ্য ম্যাচ বোঝা গেল দে হ্যাড ওন দ্য ম্যাচ হয়ে গেল হ্যাভ ওনটা হয়ে গেল হ্যাড ওন অর্থাৎ প্রেজেন্ট পারফেক্টটাকে পাস্ট পারফেক্ট করে দিলাম নেক্সট হচ্ছে রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্স থাকে অর্থাৎ বাইরে যদি পাস্ট টেন্স থাকে তাহলে ভেতরের যে রিপোর্টেড স্পিচটা যদি আমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকে তাহলে সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এখানে আছে আই হ্যাভ বিন লিভিং কলকাতা ফর থ্রি ইয়ার্স আমি কলকাতাতে তিন বছর যাবৎ বাস করছি সে বলেছিল বাড়ির লোকটি বলেছিল দ্য ম্যান সেড তাহলে হয়ে যাবে অ্যান্সার দ্য ম্যান সেড দ্যাট আই হ্যাভ বিন লিভিংটা কি হয়ে যাবে হি হ্যাভ বিন লিভিং সে বাস করছিল তাহলে হি হ্যাভ বিন হবে না কেন হবে না কারণ প্রেজেন্ট পারফেক্টটাকে তো আমাকে পাস্ট পারফেক্টে নিয়ে যেতে হবে কারণ বাইরে পাস্ট আছে তাহলে হি হ্যাড বিন লিভিং কলকাতা ফর থ্রি ইয়ার্স তো এই হয়ে গেল ন্যারেশন যে প্রেজেন্ট টেন্সগুলো কীভাবে পাস্ট টেন্সে কনভার্ট হয় সেটা আমি দিয়ে দেখিয়ে দিলাম তো আশা করছি আপনাদের পুরো ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা ঠিক আছে এবার আমরা যে নেক্সট যেটা স্টেপটা শিখব সেটা হচ্ছে যদি বাইরেও পাস থাকে এবং ভেতরেও পাস থাকে সেক্ষেত্রে কী কী হতে পারে ওকে তো এটা বোঝা গেছে এটাকে আমি রাফ করে দিচ্ছি নেক্সট দেখুন
দেখুন বন্ধুরা আরো একবার সুন্দর নিয়ম আপনাদের পাশে যে যে এসেছে দেখুন স্ক্রিনে এসেছে যে পাস্ট টেন্স চেঞ্জ অ্যাজ ফলোস পাস্ট ইনডেফিনিটটা পাস্ট পারফেক্ট হবে পাস্ট কন্টিনিউয়াসটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে এবং বাকি পাস্ট পারফেক্ট আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কোনো রকম চেঞ্জ হবে না কিন্তু এগুলো কি বলছে কোনগুলো ক্ষেত্রে বলছে সেটা দেখে নিই আমরা ঠিক আছে তো রিপোর্টিং ভার্ব আমরা অলওয়েজ যে রিপোর্টিং ভার্বের কথা বলি সব পাস্ট টেন্স নিয়ে কথা বলি প্রেজেন্ট টেন্সে পরীক্ষায় পড়ে না আর প্রেজেন্ট টেন্সে আমাদের বলে দিয়েছি কি হবে দু তিনটে কন্ডিশন হয় বাকি ক্ষেত্রে দেখুন এখানে বাইরে বেশিরভাগ সময় রিপোর্টিং ভার্বটা কি থাকে সবসময় পাস্ট থাকে এটাও পাস্ট সেড এটাও পাস্ট সেড এটাও পাস্ট সেড তিনটেই পাস্ট থাকে তো রিপোর্টিং ভার্ব পাস্ট থাকলে আমরা দেখছিলাম প্রেজেন্ট টেন্সগুলো কিভাবে পরিবর্তন হচ্ছে আমরা দেখছিলাম কিন্তু বাইরেও পাস্ট টেন্স আর যখন ভেতরেও বিভিন্ন রকম পাস্ট টেন্স দিয়ে দেবে তখন ক্ষেত্রে কি হবে দেখুন এখানে বাইরে পাস্ট টেন্স আছে রিপোর্টিং ভার্ব রাহুল সেড তো এটা নিয়ে কোনো প্রবলেম নেই তাহলে আমি লিখে দেবো রাহুল সেড দ্যাট এগুলো কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সে বলছি অর্থাৎ বিবৃতিমূলক বাক্য যেখানে কোনো এক্সক্লামেশন আদেশ অনুরোধ এসব কিচ্ছু নেই সেগুলোর ক্ষেত্রে আলাদা জিনিস রাহুল সেড দ্যাট এখানে বলেছে আই ওন দ্য ম্যাচ আমি ম্যাচটা জিতেছিলাম তো এটা কিসে আছে আমি ম্যাচটা জিতেছিলাম পাস্ট ইনডেফিনাইট টেন্সে আছে আর এখানে পরিষ্কার লেখা আছে পাস্ট ইনডেফিনাইটটা কিসে চেঞ্জ হয়ে যায় পাস্ট পারফেক্টে চেঞ্জ হয়ে যায় আর পাস্ট পারফেক্টে পড়ার নিয়ম হচ্ছে হ্যাড আর ভার্বের থার্ড ফর্ম তাহলে রাহুল সেড দ্যাট আই ওন দ্য ম্যাচ মানে সে জিতেছিল অর্থাৎ হি হ্যাড ওন থার্ড ফর্ম উইং ওন হবে থার্ড ফর্ম তাহলে হ্যাড ওন করে দিলাম অর্থাৎ শুধুমাত্র পাস্ট ইনডেফিনাইটটাকে আমি পাস্ট পারফেক্ট করে দিলাম হি হ্যাড ওন দ্য ম্যাচ এটা হয়ে গেল অ্যান্সার অর্থাৎ রিপোর্টেড স্পিচটা যদি পাস্ট ইনডেফিনাইট থাকে তাহলে ইনডিরেক্টে চেঞ্জ করে হয়ে যাবে পাস্ট পারফেক্ট একইভাবে দ্বিতীয় যে নিয়মটা হচ্ছে দ্য ডক্টর সেড আই ওয়াজ গোয়িং টু হসপিটাল এটা বাইরে পাস্ট টেন্স আছে রিপোর্টেড ভার্ব রিপোর্টিং ভার্ব কোনো রকম প্রবলেম নেই তাহলে দ্য ডক্টর সেড দ্যাট করে দিলাম দ্য ডক্টর সেড দ্যাট ওকে করে দিলাম আই ওয়াজ গোয়িং টু হসপিটাল আমি হাসপাতালে যাচ্ছিলাম মানে ডাক্তার বলেছিল আমি হাসপাতালে যাচ্ছিলাম অর্থাৎ পাস্টের ঘটনা তারও পাস্টে হয়ে যাচ্ছে এবং এখানে দেওয়া আছে পাস্ট কন্টিনিউয়াস আর পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কী হবে পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কী হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস যখন ডিরেক্ট থেকে ইনডিরেক্টে নিয়ে যাচ্ছি আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস কীভাবে করতে হবে দ্য ডক্টর সেড দ্যাট আই ওয়াজ গোয়িং টু হসপিটাল কী যাচ্ছিল ডাক্তার যাচ্ছিল অর্থাৎ হি হি এখানে হয়ে যাবে had been going to hospital অর্থাৎ যখন দেখছি was going আছে past continuous সেটাকে আমি indicative চেঞ্জ নিয়ে যাওয়ার সময় করতে হবে past perfect continuous অর্থাৎ he had been going করে দিলাম এটাই হয়ে গেল answer ওকে আবার যখন next যেটা প্রশ্ন দেখুন বাইরে এখানে এই ভেতরে রিপোর্টিং স্পিচটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসই দেওয়া আছে তাহলে তখন কী পরিবর্তন করবো তখন তাহলে কোনো পরিবর্তন করা যাবে না তখন চেঞ্জ হবে কারণ এর উপরে আর কিছু হয় না ঠিক আছে তাহলে অ্যান্সার হয়ে যাবে হি সেড দ্যাট সে বলেছিল যে আই হ্যাড বিন লিভিং মুম্বাই ফর 10 years আমি 10 বছর ধরে মুম্বাই বাস করছিলাম তাহলে এটা এটাই থেকে যাবে তাহলে হি হ্যাড বিন লিভিং মুম্বাই ফর 10 years ওকে এইটাই হয়ে যাবে অ্যান্সার অর্থাৎ এখানে ছিল রিপোর্টিং স্পিচে সরি রিপোর্টেড স্পিচে ছিল কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস সেটা কোনো রকম চেঞ্জ করে দিলাম না পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা লিখে দিলাম এবং নিয়মে সেটাই লেখা আছে বোঝা গেল এইটাই হয়ে গেল পাস্ট টেন্সের ক্ষেত্রে ওকে এবার বাকি হলো ফিউচার টেন্স ভেরি ইজি শ্যাল বা উইল চেঞ্জ হয়ে খালি উড এবং শুড হয় তো আমরা দুটো উদাহরণ দিয়ে দেখে নেবো ঠিক আছে তাহলে আমাদের টেন্সের ব্যাপারে পুরো জানা হয়ে যাবে যাতে আমরা কোয়েশ্চেন করতে পারি ওকে তাহলে নেক্সট আমরা ফিউচার টেন্সে কি শিখব ফিউচার টেন্সে শ্যাল বা উইল থাকলে সেটা হয়ে যায় শুড বা উড তো চলুন উদাহরণ দিয়ে দেখা যাক তো বন্ধুরা আমি বললাম ফিউচার টেন্সের ক্ষেত্রে যখনই রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স থাকবে এটা পাস্ট টেন্স এটা পাস্ট টেন্স আর ভিতরে যদি রিপোর্টের স্পিচ প্রেজেন্ট টেন্সে থাকে অর্থাৎ শ্যাল বা উইল দিয়ে দেওয়া থাকে তখন ইনডিরেক্টলি নিয়ে যেতে গেলে শুড বা উড হবে আর কিছু হবে না ঠিক আছে এখানেও দেখুন আমি বলে দিচ্ছি ঠিক আছে হি সেড টু মি সে আমাকে বলেছিল আই শ্যাল গো টু দিল্লি আমি দিল্লি যাব তাহলে কি হবে হি সেড টুটা কি বলেছিলাম টোল্ড হয় তাহলে হি টোল্ড মি
I shall go to school. কে যাবে বলেছিল আমি যাব তার মানে কি হি বলেছিল তো সে বলেছিল তাহলে সে যাবে তাহলে হি শ্যালটা হয়ে যাবে ইনডিড নিয়ে সময় শুড ঠিক আছে হি শুড গো টু দিল্লি এটাই হয়ে যাবে সরি এটাই হয়ে যাবে অ্যানসার বোঝা গেল I shall go to দিল্লি হয়ে যাবে হি টোল্ড মি হি শুড গো টু দিল্লি নেক্সট যেটা আছে নেক্সট আছে দে সেড উই উইল লিভ চেন্নাই সুন তারা বলেছিল আমরা শীঘ্রই চেন্নাই ছেড়ে যাব ঠিক আছে আমরা শীঘ্রই চেন্নাই ছেড়ে যাব সে বলেছিল তাহলে দে সেড দ্যাট দে সেড দ্যাট আমরা যাব মানে কারা যাবে তারা যাবে তাহলে দে উইলটা হয়ে যাবে উড দে উড লিভ চেন্নাই সুন এটাই হয়ে যাবে অ্যানসার তো ফিউচার টেন্সের ক্ষেত্রে এটাই হয়ে যাবে অ্যানসার বোঝা গেল আশা করি কোনো প্রবলেম নেই এবার যেটা যেটু বলা রয়েছে সেটা হচ্ছে কিছু কিছু মডেল আছে মডেলগুলো কিভাবে চেঞ্জ হয় সেটা আমরা দেখব মডেলগুলো কখন বলছি মডেল মডেল আচ্ছা এখানটা ভালো করে দেখে নিই যখন রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকবে অর্থাৎ এখানে যেমন পাস্ট টেন্স আছে এখানে যেমন পাস্ট টেন্স আছে তাহলে ডিরেক্টে ডিরেক্ট থেকে ইনডিরেক্টে নিয়ে যাওয়ার সময় ভেতরে যে রিপোর্টেড স্পিচটা থাকে যে রিপোর্টেড স্পিচটা থাকে তো রিপোর্টেড স্পিচে ডিরেক্টে যদি মডেলসগুলো মে থাকে মে এম এ ওয়াই মে তাহলে ইনডিরেক্টে নিয়ে যাওয়ার সময় সেটা হয়ে যাবে মাইট মে থাকলে মাইট ক্যান থাকলে কুড ক্যান থাকলে ডিরেক্টে ইনডিরেক্টে নিয়ে যাওয়ার সময় কুড ঠিক আছে তারপরে যেটা আছে সেটা হচ্ছে হ্যাভ টু থাকলে হ্যাভ টু অর্থাৎ করতেই হবে সেটা হয়ে যাবে হ্যাড টু করতেই হতো হ্যাভ টু থাকলে হয়ে যাবে হ্যাড টু ঠিক আছে তাহলে আরেকটা হচ্ছে হ্যাড টু যদি থাকে হ্যাড টু হ্যাড টু থাকলে দুবার হ্যাড হবে হ্যাড হ্যাড টু হ্যাড হ্যাড টু ঠিক আছে আর যদি ভেতরেই রিপোর্টেড স্পিচটা যদি শুট থাকে মানে স্যালের জায়গায় শুট ভেতরেই দেওয়া থাকে তখন কোনো রকম পরিবর্তন হবে না নো চেঞ্জ ইনডিরেক্টে নিয়ে আসা হয় আর যদি মাস্ট থাকে তাহলে কোনো পরিবর্তন হবে না মাস্টই হবে অর্থাৎ নো চেঞ্জ ঠিক আছে আবার এগুলোরও ব্যতিক্রম আছে মাস্ট কখন কখন চেঞ্জ হয় মানে হয় হতে পারে সেগুলোর ব্যতিক্রম আছে কিন্তু আমরা ব্যতিক্রমের দিকে এখন বেশি নজর দেবো না আমরা দেবো বেসিকের ওপর যেটা বেসিক রুল সেই অনুযায়ী শেখার ঠিক আছে তো আজকে বেশি এর বেশি যাচ্ছি না ন্যারেশন চেঞ্জ আরও হবে তো আজকের ক্লাসটা কেমন লাগলো আপনাদের জানাবেন বেসিক আপনাদের ক্লিয়ার হচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন আশা করছি ক্লাস আপনাদের ভালো লেগেছে দেখা হবে নেক্সট ক্লাসে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ওকে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে থ্যাংক ইউ